হ্যালো বন্ধুরা, সমন্বিত কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আমার হাতে দেখছেন বিটল পোকা। এটা যে হাঁস মুরগির যে খাবার দেওয়া হয় সেই খাবারের ট্রে। তো আমি আজকে আপনাদের দেখাবো যে বিটল পোকা কত সুন্দর বা মজা করে হাঁস মুরগিতে খায়। তো আমার কাছে আমার কিছু মুরগি আছে, তো তারা কিভাবে পছন্দ করে খায় সেগুলো আমি দেখাবো যে আসলে তারা কিভাবে পছন্দ করে। এই যে দেখতে পাচ্ছেন এরা কত সুন্দর খাচ্ছে। তো এইভাবে প্রতিনিয়ত আপনার হাঁস মুরগির যদি খাবারের সাথে অন্যান্য খাবারের পাশাপাশি এটা দেন, তাহলে দেখা যাচ্ছে যে হাঁস মুরগির যে প্রোটিনের চাহিদা সেটা পূরণ হবে। তো আমরা জানি বিটল পোকাতে আপনার 60% থেকে 70% প্রোটিন আছে। তো এই কারণে সাধারণত আমরা বিটল পোকা চাষ করে থাকি বা হাঁস মুরগির খাবারের ব্যবস্থা করে থাকি। তো আমরা বাংলাদেশে যারা খামারি আছি, যারা হাঁস মুরগি পালন করে থাকে, তারা অনেকেই বিটল পোকা চাষ করে থাকেন। আবার অনেকে শুরু করছেন, অনেকে শুরু করবেন বলে ভাবছেন। তো আর আমরা যারা আরো অনেকে বিটল পোকা খামার করে থাকে, তা দেখা যাচ্ছে যে তাদের বিভিন্ন ধরনের পশু পাখি আছে। দেখা যাচ্ছে শখের কিছু পাখি আছে উন্নত জাতের বা অন্য কান্ট্রির। তো আমরা সাধারণত এই ধরনের খাবার দিয়ে থাকি। অনেকে পাউডার করে দিয়ে থাকে, অনেকে লাইভ খাওয়াতে পারে। তো আমরা দুইভাবে খাওয়াতে পারি। সেটা যেমন জীবন্ত, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এরা চলাফেরা করছে এইভাবে, এটাকে লাইভ বলা হয়। লাইভ প্রোডাক্ট হিসাবে খাওয়ানো যায়। আবার পাউডার করে খাওয়াতে পারেন। তো দুইটাতেই সুবিধা আছে, আপনারা যেভাবে খাওয়াতে পারেন। যারা লালন পালন করে থাকেন বিটল পোকা, তারা সাধারণত লাইভ খাইয়ে থাকে। আর যারা কিনে খাওয়ায় সেই ক্ষেত্রে তারা শুধুমাত্র পাউডার হিসাবে খাইয়ে থাকে। তো আমরা অন্যান্য খাবারের পাশাপাশি বিভিন্ন পাউডার দেখা যাচ্ছে যে কেমিক্যাল জাতীয় পাউডার খাওয়াই হাঁস মুরগির প্রোটিনের চাহিদা পূরণের জন্য। আমরা সেটা না করে আমরা বিটল পোকা খাওয়াতে পারি পাউডার হিসাবে বা জীবন্ত। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই লাইক করে জানাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আর আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।